আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ। কখনো কি ভেবেছেন হাঁচি কেন আসে, আর কেনই বা ইসলামে হাঁচি আসার সময় আলহামদুলিল্লাহ বলতে হয়? আজকে আপনারা এমন কিছু জানতে চলেছেন যেগুলো এর পূর্বে কখনোই শুনেননি, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা কোনো কিছুই অযথা সৃষ্টি করেননি। প্রতিটি জিনিসের মাঝে বান্দার জন্য কল্যাণ রয়েছে। এ কল্যাণ কখনো আমরা উপলব্ধি করতে পারি, আবার কখনো আমরা বুঝতে পারি না। আল্লাহর ছোট বড় প্রতিটা আদেশে রয়েছে আমাদের জন্য কল্যাণ। এ বিশ্বাস একজন মুমিন মুসলিম তো করেই থাকে, কিন্তু যারা মুসলিম নয় তারা মনে করে এইসব এমনিই হয়েছে। তারা অনেক কিছু জিনিসকেই মনে করে থাকে এসবগুলো ফালতু সৃষ্টি করা হয়েছে। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে আগেই বলে দিয়েছেন। তিনি বলেছেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, হে আমাদের রব, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি। 3 নম্বর সূরা 191 নম্বর আয়াত। তাই আমরা যদি প্রতিটি জিনিস নিয়ে গবেষণা করি তাহলে আমরা জানতে পারবো তার উপকার কী। আর তাই ইসলামের একটি বিধান হলো, কেউ যদি হাঁচি দেয় তাহলে সে আলহামদুলিল্লাহ বলবে। এটা ইসলামের শিক্ষা। এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ হাঁচি দিলে যেন আলহামদুলিল্লাহ বলে। সে আলহামদুলিল্লাহ বললে তার অপর মুসলমান ভাই বা সঙ্গী যেন ইয়ারহামুকাল্লাহ বলে। সে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বললে শুকরিয়া স্বরূপ সে যেন বলে ইহদিকাল্লাহু ওয়া ইসলিহু বালাকুম, অর্থাৎ আল্লাহ তোমায় সৎ পথে চালিত করুন এবং তোমার অবস্থান সংশোধন করুন। সহিহ বুখারী হাদিস নাম্বার 6224। আলহামদুলিল্লাহ এটি একটি কোরআনিক শব্দ যার অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কোনো কিছু পাওয়ার পর কিংবা কোনো কিছু খাবার পর সাধারণত আমরা আলহামদুলিল্লাহ বলি। কোনো সুসংবাদ, রোগমুক্তি কিংবা অন্তর নরম করা, এছাড়াও আবেগ অনুভূতির ক্ষেত্রেও আমরা আলহামদুলিল্লাহ বলি। এখন প্রশ্ন হচ্ছে, কেন আমরা হাঁচির সময় আলহামদুলিল্লাহ বলি? আমাদের বলার আদেশ দেওয়া হয়েছে তাই বলি, নাকি এর মধ্যে আমাদের কোনো উপকার আছে তাই বলি, নাকি কিছুই নেই এমনিই বলি? আসলে ইসলাম কতটা বিজ্ঞানপূর্ণ বিধান, আধুনিক বিধান, সেটা আপনারা গবেষণার মাধ্যমেই বুঝতে পারবেন। এই যেমন খাবার সময় 2 হাতকে ভালোভাবে ধৌত করা, আবার ঘুমানোর সময় ডান পাশে হয়ে ঘুমানো, পানি পান করার সময় বসে পান করা, এই সবের মধ্যে বিজ্ঞান ভরা আছে আর আছে আমাদের জন্য উপকার। আর তাই আজ থেকে 1450 বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ দিয়েছিলেন, বর্তমান বিজ্ঞান তার লাভ বুঝতে পারছেন। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় বিজ্ঞানী ছিলেন একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। আমরা জানি আমাদের নাকের ভিতরের অংশের দিকে লোম থাকে। অনেকের কাছেই এগুলো বিরক্তিকর। এগুলো আসলে এমনিই থাকে না। বিশেষজ্ঞরা বলছেন নাকের ভিতরে চুল কখনোই কোনোভাবে উঠানো উচিত নয়। এই চুল নাকের ভিতরে ধুলোবালি আটকাতে সাহায্য করে। তারপরও যদি এই চুল ভেদ করে ছোট কোনো জিনিস পার হয়ে যায় তাহলে ভিতরে পানির মতো নরম কিছু আছে যেখানে সেগুলো আটকে যায় এবং সেটা জমা হয়ে আমরা তাকে বের করে দিই। তারপরে যদি সেইগুলো নাকের চুল পার হয়ে যায়, তারপর নরম পানির অংশটুকু যদি পার হয়ে যায়, তারপর যদি কোনো কিছু নাকের ভিতর প্রবেশ করে ফেলে তখন হাঁচি হয়, যার ফলে সেই জীবাণুগুলো বের হয়ে যায়। কিন্তু কি এখানেই শেষ? না, এখনও অনেক কিছুই বাকি আছে। হাঁচি বিশেষ করে বাইরের জীবাণুগুলোর প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঝাঁঝালো বা কড়া গন্ধ থেকেও হাঁচি হতে পারে। আসলে ধুলো জাতীয় কোনো পদার্থ হোক আর কোনো গন্ধই হোক না কেন, আমাদের নাকের ভিতরে উত্তেজনা বা সুরসুরি সৃষ্টি হলেই আমাদের হাঁচি হয়। হাঁচি আসলে মানুষের নিয়ন্ত্রণে থাকে না। আপনি চাইলেও আপনি হাঁচিকে আটকাতে পারবেন না। চিকিৎসা বিজ্ঞানের গবেষণা অনুযায়ী আপনি যখন হাঁচি দেন ঘন্টায় প্রায় 160 মাইল বেগে নাক দিয়ে বাতাস বেরিয়ে আসে, আর এর সাথে বেরিয়ে আসা জলীয় পদার্থগুলো এবং এইগুলো প্রায়
5 ফুট দূরত্ব পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। আর হাঁচির সাথে সাথে 2000 থেকে 5000 জীবাণুযুক্ত তরল পদার্থ নাক মুখ দিয়ে হাঁচির মাধ্যমে বেরিয়ে আসে। এটা আপনি পাবেন উইকিপিডিয়াতে। হাঁচি আপনার দেহকে সুস্থ রাখতে সাহায্য করে। এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এর মাধ্যমে আমাদের দেহ থেকে বিভিন্ন জীবাণু বের হয়ে যায়। মনে রাখবেন, কেউ যদি হাঁচি আটকে রাখে তাহলে বড় ধরনের বিপদ ঘটতে পারে। ঘন্টায় 100 মাইল থেকে সর্বোচ্চ 500 মাইল এই চাপকে জোর করে বডির ভিতর গিলে নিলে কিংবা চেপে রেখে দেওয়ার চেষ্টা করলে ভিতরে বহু ক্ষতি হতে পারে, যেমন ফুসফুস নষ্ট হয়ে যেতে পারে, কোমরে ব্যথা হতে পারে, মুখের নার্ভে ক্ষত হতে পারে ইত্যাদি। এখানেই শেষ নয়, জোর করে হাঁচি চাপলে এর থেকেও বড় বিপদ ঘটতে পারে। কানের পর্দা ফেটে যেতে পারে। হাঁচির প্রেসার বডির ভিতরে থেকে গেলে পাঁজর পর্যন্ত ভেঙে যেতে পারে। হাঁচি চাপলে যখন তখন বডিতে মারাত্মক টান ধরতে পারে। আসলে হাঁচির প্রেসার বাইরে বেরিয়ে যাওয়াই স্বাভাবিক নিয়ম। আসলে মূল কথা হচ্ছে, হাঁচিকে যদি আপনি চেপে রেখে দেন তাহলে আপনার মস্তিষ্ক ও দেহের বিভিন্ন জায়গায় তরঙ্গ সৃষ্টি হবে। ওই তরঙ্গের আঘাতে বডিতে আপনার প্রচুর ক্ষয়ক্ষতি হবে। হাঁচি আসলে মুখে হাত দেওয়ায় ইহলৌকিক উপকার করোনা ভাইরাস চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, যা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে শিখিয়ে গেছেন। তিনি বলেছেন, হাইকিং বা হাঁচি দিলে মুখে হাত দিবে। বর্তমান চিকিৎসা বিজ্ঞানীরা বুঝতে সক্ষম হয়েছেন যে হাঁচির মাধ্যমে মানুষ মারাত্মক ক্ষতি থেকে মুক্তি লাভ করে। আর তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাঁচি আসলে তোমরা মুখে হাত দিবে, কারণ এতে নিজের জীবাণু অন্য কারো কাছে যেন না যায়। আর ইসলামে অন্য কারো ক্ষতি করা মহাপাপ। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁচির পর শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ বলতে শিখিয়েছেন। কতই না সুন্দর ইসলামের প্রতিটি বিধান, কতই না বিজ্ঞানসম্মত বিধান। এরপরে কি মনে হয় এই বিধান কোনো মানুষের হতে পারে, নাকি এটা একমাত্র আল্লাহর দেওয়া শিক্ষা, নাকি আল্লাহর দেওয়া জ্ঞানের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন? কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই।